নমস্কার বন্ধুরা, সুভাষগ্রাম টেকনিক্যাল ট্রেনিং ইনস্টিটিউটে আজকে নিয়ে এসেছি আরও একটি ভোকেশনাল এবং শিক্ষামূলক কারিগরি একটি প্রশিক্ষণের অন্তর্গত একটি নতুন ভিডিও। যে ভিডিওতে আজকে আমরা দেখব একটি জলের পাম্প বা টুলু পাম্প। এই ধরনের পাম্পগুলোকে আমরা টুলু পাম্প বলে রাখি, কিন্তু এর আসল নাম হলো রিজেনারেটিভ পাম্প বা সেলফ প্রিমিং পাম্প। সেলফ প্রিমিং কথার মানে হলো এর মধ্যে চেক ভাল্ব লাগানো আছে। বিভিন্ন কোম্পানি এটাকে বলে থাকে রিজেনারেটিভ পাম্প, বুস্টার পাম্প, ডোমেস্টিক পাম্প, কেউ কেউ বলে থাকে টুলু পাম্প। এটা মোটামুটি 1/2 HP 1 HP এইসব সাইজের পাওয়া যায়। এর এদিক দিয়ে সাকশান বা জলটাকে টেনে নেয়, এদিক দিয়ে ডেলিভারি বা ডিসচার্জ করে দেয়। এই সাকশান যেদিক দিয়ে টানে, এইখানে এরকম একটা এর ভাল্ব লাগানো থাকে। এই ভাল্বটা যেই জলের টানে জলটা ভেতরে প্রবেশ করে, সঙ্গে ভাল্বটা ভেতরে চলে যায়, জলের প্রবাহ ভেতরের দিকে যায়। যেই মতো পাম্পটা থেমে যায় তখন এটা এসে ভেতরে থাকা জলটিকে বাইরে আসতে বাধা দেয়। এই ভাল্বটি একমুখী জলপ্রবাহের সৃষ্টি করে, তাই একে বলা হয় মোনোব্লক পাম্প। মোনো মানে একদিক ব্লক করা আছে, তাই এর নাম হলো মোনোব্লক পাম্প। এই মোনোব্লক পাম্পের এটা যেমন সাকশান বা টেনে নেওয়ার, এই দিকটা হচ্ছে ডেলিভারি বা ডিসচার্জ, এদিক দিয়ে জল ট্যাঙ্কের ওপরে পৌঁছায়। এগুলো মোটামুটি জলের নিচে থাকা জলের ট্যাঙ্ক থেকে ওপরে ছাদের ওপরে ট্যাঙ্কে জল পাঠানোর জন্য ব্যবহার করা হয়ে থাকে এই মিনি পাম্পগুলো। এই 1/2 HP পাম্পগুলো মোটামুটি 3 থেকে 4 তলা অবধি জল তুলতে পারে। এখন এর দুইটি প্রধান সেকশন। এটি হচ্ছে পাম্প সেকশন বা টারবাইন সেকশন, যেখানে জলকে ঘুরিয়ে ওপরে তোলা হয়। এটি হলো মোটর সেকশন। মোটরের একটি ক্যাপাসিটর পাখার মতো দেখানো আছে, পাখায় যেরকম থাকে সেরকম। এটি খুলতে গেলে আমাদের যে জিনিসটা লাগবে সেটি হচ্ছে এই ধরনের সকেট রেঞ্জ বা টি রেঞ্জ বা বক্স রেঞ্জ বলা হয়। এই রেঞ্জের সাহায্যে এর হেডের সামনে থাকা, পাম্পের হেডের সামনে থাকা এই স্ক্রুগুলোকে আমরা খুলতে হবে। এই বোল্টগুলোকে যেই মুহূর্তে আমাদের খোলা হয়ে যাবে, 3খানা বোল্ট এতে লাগানো রয়েছে, ঠিক আছে। বিভিন্ন সাইজের এরকম বোল্ট থাকতে পারে বিভিন্নগুলোতে। বোল্টগুলো যত্ন করে রাখতে হবে, এই বোল্টগুলোকে খুলে নিতে হবে। পুরোনো পাম্প হলে বোল্টগুলো একটু শক্ত থাকে, কারণ এর মধ্যে মোর্চে ধরে থাকে, তো সেইগুলো একটু কষ্ট করে খুলে নিতে হবে। প্রয়োজনে একান্ত না খুললে বোল্টেরগুলো কেটে দিতে হবে গ্রাইন্ডার মেশিনের সাহায্যে। এইখানে আমাদের যেহেতু জিনিসটা নতুন, সেই জন্য আমাদের এত ইজিলি খুলে যাচ্ছে। এইভাবে 3টে বোল্ট যখন খুলে নেওয়া যাবে, তখন আমাদের এই ব্লকটি বেরিয়ে গেলে আমরা এখানে দেখতে পাবো ভেতরে অংশটা এই বেরিয়ে আসবে। ভেতরের এই অংশটা এখান দিয়ে সাকশান হতো এবং ডেলিভারি হতো। এই ভেতরে দুটো গ্যাপ আছে, এখান দিয়ে জল একদিক দিয়ে ঢুকতো এবং একদিক দিয়ে বেরিয়ে আসতো, বেরিয়ে ওপরে চলে যেত। এইটা মোটরের সাহায্যে ঘোরে, এটার নাম ইম্পেলার। কেউ কেউ এটাকে রানারও বলে থাকে। এই রানারটির সাহায্যে জল ঘোরে বলে জলটি উপরে আসে। এটি একটি গ্যাসকেট, চামড়া বা পিচবোর্ড দিয়ে তৈরি থাকে। দুটি মেটাল প্লেট, মানে এই দুটি অংশের মাঝখান দিয়ে যেন জল কোনোভাবে লিক না হয়, তাই জন্য গ্যাসকেটটা দেওয়া থাকে। তো এই অংশটা যদি খারাপ হয়ে যায়, মানে এই ব্লেডটি জলের ঘর্ষণে আস্তে আস্তে ক্ষয়প্রাপ্ত হয়ে গেলে, তাহলে জলের প্রেশারটা কমে যায়। সেক্ষেত্রে তখন আমাদের এটা পাল্টাতে হয়। পাল্টানোর জন্য আমার কাছে আছে এরকম পুলার। এই পুলারের সাহায্যে অত্যন্ত সহজেই আমরা এটাকে খুলে নিয়ে বার করে আমরা চেঞ্জ করতে পারবো। এইখানে আমাদের পুলারটাকে ফিক্স করতে হচ্ছে এবং পুলারের অন্যপ্রান্ত এখানে করলে এই সেন্টারে যে একটা ফুটো আছে, এই ফুটোর মধ্যেই পুলারটিকে রডটিকে ফিক্স করে নিতে হবে। এই পুলারের রডটি যেই মুহূর্তে ফিক্সড হয়ে গেল, তখন এটা টাইট হতে থাকলে এই পুলারটির মাধ্যমে এই খুলে আসবে এই ইম্পেলারটি অত্যন্ত সহজে। এটাকে দোকানে রানার বলে কিনতে পাওয়া যায়, রানার। এই হলো সেই রানার। এইখানে হলো মোটরের রডটা, যেটা মোটরের শ্যাফটটা ঘুরতে থাকে, ফলে রানারটি ঘোরে। এই রানারটিকে যাতে ঠিকভাবে ঘোরানো যায়, তাই এখানে একটা লক পয়েন্ট রয়েছে। ঠিক যেমনভাবে ছিল ঠিক তেমনভাবে নতুন রানার নিয়ে এসে লাগিয়ে দিতে হয়। কখনো কখনো এর মধ্যে এই ব্লেডগুলোর মধ্যে যদি জলের আয়রন বা সেডিমেন্ট পড়ে যায়, সেক্ষেত্রেও আমাদের এই ধরনের ঘটনাগুলো ঘটতে হবে। এভাবে বসানোর চেষ্টা করলে এটা বসছে না, কারণ এটা উল্টো বসেছে। এটা বসা হচ্ছে সোজা দিক হচ্ছে এরকম, ঠিক আছে। এটা সোজা দিক হচ্ছে এরকম, এইভাবে করলে এটা বসবে। যেরকম লাগানো ছিল এটা তেমনভাবে লাগাতে হবে। এবার এটা কতটা যাবে আর কতটা যাবে না সেটা বোঝার উপায় হচ্ছে, যখন আমরা এই ফ্রন্টটা ফেস লাগাবো, তখন এটা ঘুরিয়ে যদি আমাদের এটাকে আটকে যায়, তাহলে বাড়াতে হবে, আর না হলে কমাতে হবে। আর বেশি চেপে দিলে তাহলে এইখানে এটা কিন্তু আটকে যাবে, ঠিক আছে। এটা বেশি যেন চাপা না যায়। আবার বেশি বাইরে থাকলে তখন এইখানে ঘষবে, তাহলে কতটা সেটা আন্দাজ করে করতে হবে। তো এই অবস্থায় কতটা হবে বোঝার জন্য, আন্দাজ করার জন্য এই পেছনের পার্টটা খুলে নিতে হবে। এই স্ক্রুড্রাইভার নিয়ে মোটরের ব্যাক পজিশনটা আমরা খুলে নিচ্ছি। ব্যাক পজিশন খোলার জন্য এখানে 3টে স্ক্রুকে পুরো খোলারই দরকার নেই, এটাকে লুজ করলে ব্যাক পজিশনগুলো খুলে যাবে। এই 3টে স্ক্রু রয়েছে এখানে, 3টে স্ক্রু আমরা খুলে দিয়েছি, খুলে ব্যাক পজিশন খুলে যাবে। এই ব্যাক পজিশনের মধ্যে একটি কুলার ফ্যান থাকে। এই কুলার ফ্যানটি ঘুরিয়ে আমরা দেখতে পাবো যে এটি ঘুরছে কিনা এবং আর কোনো জায়গায় আটকাচ্ছে কিনা। এবারে আমি এটি গ্যাসকেটের সাহায্য নিয়ে এটিকে আবার পুনরায় আটকে দিচ্ছি। এইখানে হচ্ছে আমাদের টারবাইন সেকশন, বা এই গ্যাসকেটটিকে আমি লাগিয়ে দিলাম। এখানে গ্যাসকেটটি ছিল, গ্যাসকেটটি লাগিয়ে দিলাম। এই মুখটা সর্বদা ওপরের দিকে থাকবে, ওপরের দিকে না থাকলে কিন্তু জল মোটেই উঠবে না। যে স্ক্রুগুলো ছিল বা বোল্টসগুলো ছিল সেগুলো সেমনভাবে লাগিয়ে দিচ্ছে।
আর এটা যদি ওপরের দিকে না থাকে তাহলে কিন্তু মোটেই জল উঠবে না, এটা সর্বদা এইটার মুখটা ওপরের দিকেই থাকতে হবে, কারণ ওপরের দিকে যতক্ষণ থাকবে ততক্ষণ এর মধ্যে জলটা এতটা অবধি বহন হয়ে থাকবে। এটা নিচের দিকে থাকলে জলটা বেরিয়ে যাবে, সেই জন্য এর মধ্যে যদি জল না থাকে তাহলে এর মধ্যে হাওয়া ঢুকে যাবে এবং জলটা আর উঠবে না, ঠিক আছে। এবং এই 3টে স্ক্রুকে যথেষ্ট টাইটভাবে লাগিয়ে দিতে হবে, 3টে বোল্টসকে আর কি, 3টে বোল্টসকে লাগিয়ে দেওয়া হচ্ছে, 3টে বোল্টসকে লাগিয়ে দেওয়া হলো। বোল্টসকে এভাবে লাগিয়ে দিলাম। কেটে দাও, কেটে দাও। এবং এই সকেট রেঞ্জের সাহায্যে আমরা এটা টাইটও করে দিলাম, ভালোভাবে টাইট করে দিতে হবে। এইবার আসছে আমাদের ব্যাক পজিশনটা খোলা। ব্যাক পজিশনটা খুলতে গেলেও আমাদের এইরকম সকেট রেঞ্জের প্রয়োজন পড়ে, বা আমাদের এই প্লাসের সাহায্যে আমরা জিনিসটাকে খুলে নেব। এই লং স্ক্রুগুলো খুলে নিতে হবে এইভাবে। এই লং স্ক্রুগুলো যখন খোলা হচ্ছে তার আগে আমাকে ফ্যানটাও বার করে দিতে হবে। এই কুলিং ফ্যানটা আছে, যেটা মোটর কুলার ফ্যান, মোটর কুলার ফ্যানটাকে আমরা বার করে দিচ্ছি। মোটর কুলার ফ্যানটা বার করে রেখে দিলাম। এখানে একটা একটা করে আমরা নাটসকে আমরা রেখে দেবো। এটা যখনই হয়ে গেল এই অবস্থায় এটাকে এভাবে শুধু ধরে নিতে হবে, ধরে নিয়ে এই রডটার মধ্যে এভাবে মারতে হবে, মারলেই এই সামনে পজিশন এইভাবে বেরিয়ে আসবে। এই স্ক্রুগুলো ছিল যেরকম ছিল সেরকম লং স্ক্রুগুলো এটাই ঘোরে ফ্যানের মতো, এর মধ্যে বিয়ারিং রয়েছে, প্রয়োজন মতো বিয়ারিং যদি খারাপ হয় তাহলে বিয়ারিংটাও চেঞ্জ করা যায়। বিয়ারিং চেঞ্জ করার জন্য এই একই পুলার ব্যবহার করে বিয়ারিংকে খুলে নেওয়া যাবে, ঠিক আছে। বা এর থেকে যদি বড় কুলারের প্রয়োজন পড়ে তাহলে সেক্ষেত্রে এর থেকে বড় কুলার দিয়েও আমাদের বিয়ারিংকে বার করে নিতে পারবো সহজেই। এই কুলারটিকে ব্যবহার করে বিয়ারিং যদি কখনো খারাপ হয়ে যায় তাহলে বিয়ারিংটা আমরা বার করতে পারবো। এইভাবে ঘোরালে বিয়ারিং বেরিয়ে আসবে। এই বিয়ারিং বেরিয়ে এলো। এখন লাগানোর সময় এটাকে পিটিয়ে লাগাতে হবে। পিটিয়ে লাগানোর সময় আমাদের হয় পাইপ একটি ব্যবহার করতে হবে, আর না হলে এইভাবে প্লাসের মাথা দিয়ে এটাকে মেরে মেরে বসিয়ে দিতে হবে। মোটামুটি প্রায় সম্পূর্ণভাবে বিয়ারিংটা যতটুকু ছিল ততটুকু বসে গেছে। এর ভেতরে রয়েছে আর্মেচার কয়েল বা ওয়্যান্ডিং, তাই আর্মেচার কয়েল বা ওয়্যান্ডিং এবং ক্যাপাসিটরের একটি তার এর সাথে যুক্ত করা থাকে, ক্যাপাসিটরের তারটি এর সাথে যুক্ত করা থাকে, আর্মেচার কয়েল বা ওয়্যান্ডিং। এখন আমরা দেখবো এর মধ্যে এটা চুম্বকিত হচ্ছে কিনা। চুম্বকিত হচ্ছে কিনা মানে কয়েলটি ঠিক আছে কিনা দেখার জন্য আমি এর মধ্যে বিদ্যুৎ সংযোগ করব। বিদ্যুৎ সংযোগ করলেই এটা চুম্বকে পরিণত হবে। কয়েলটি চুম্বকে পরিণত হলেই ওই যে টেনে ধরছে, ঠিক আছে। যে কোনো জায়গায় এটা ধরলেই তখন এটা নড়ছে, ভেতরে রডটি নড়ছে, তার মানে এটি অবভিয়াসলি চুম্বকে পরিণত হয়েছে এবং ঘূর্ণায়মান চুম্বকে তৈরি হয়েছে। তার মানে এর মধ্যে বিদ্যুৎ সংযোগ করলেই যেহেতু কয়েলটা চুম্বকিত হচ্ছে, তার মানে কয়েলটি ঠিক আছে এবং এই ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে এই রোটরটা তখন কী হবে, তাহলে ঘুরতে থাকবে। চলে আসি ফিটিংসের ফিটিংসের পর্যায়ে। এটি যেহেতু স্ট্যান্ড তাহলে এটি নিচের দিকেই থাকবে, এটি এইভাবে থাকবে। আর এই লং স্ক্রুগুলো আবার ঢুকিয়ে দিতে হবে এখান দিয়ে, যেখান দিয়ে ছিল সেখান থেকে লং স্ক্রুগুলো ঢুকিয়ে দিতে হবে। লং স্ক্রুগুলো ঢুকিয়ে দিচ্ছি। নিচে আরও একটি লং স্ক্রু আছে, পেছনের পজিশন, পেছনে ব্যাক পজিশনে কিছু ওয়াশার আছে। ওয়াশারগুলো চাইলে পরেও দেওয়া যায়, এখনও দিয়ে দেওয়া যায়, যতগুলো খুশি ওয়াশারের মধ্যে আছে দেওয়া যাবে। পরে ফিটিংস করে দেবো। ওয়াশারটা কোন জায়গা দিয়ে দেয় আমি দেখিয়ে দিচ্ছি, পরে দেওয়া যাবে ওয়াশারগুলো। এবার এইখানে এটা কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে খোলা। আমি একটা সবসময় ভিডিওতে বলি যে সবসময় খোলার সময় এটা মার্কিং করে নিয়ে খুললে সব থেকে ভালো হয়, কারণ পরে না হলে এটা অ্যাডজাস্টমেন্ট হতে চায় না, বিশেষত মোটরের ক্ষেত্রে এই ফুটোগুলো অনেক সময় হয়তো মিলতে চায় না। তা যখনই মোটরটা মিলতে চায় না তখনই আমাদের কিন্তু অসুবিধা হয়। সেই অসুবিধাটা যাতে না হয় এটি মার্কিং করে খুলে নেওয়া খোলা উচিত ছিল, যদি এখানে মার্কিং করা হয় না। এবার পিটিয়ে এবার আমি এটা বসিয়ে দেবো, বসালে এটা টাইট হয়ে যাবে। এইভাবে আমরা এভাবে রেঞ্জ বা এর থেকে ছোট সাইজের সকেট আছে এই জিনিসের মাধ্যমে, ঠিক আছে, আমরা টাইট দিয়ে দেবো।
এরকম আমাদের সকেটে এর থেকে ছোটো সাইজের সকেট পাওয়া যায়, ছোটো সাইজের সকেটের মাধ্যম দিয়ে আমরা করে নিতে পারবো। এটাকে আমরা খুলে নিয়ে এবার এই যে এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আমরা এই নাটটি যে বাকি ছিল সেটা ফাইনালি লাগিয়ে দেবো। এটা 3টি নাট 3 দিক থেকে লেগে দিলে এই মোটরটি প্রায় সম্পূর্ণ হয়ে যাবে। এটা সম্পূর্ণ হওয়ার জন্য আমাদের সেই বলেছিলাম এর থেকে ছোটো সাইজের সকেট পাওয়া যায়, এই ছোটো সাইজের সকেট দিয়ে আমরা এটাকে টাইট দিয়ে দিচ্ছি। এই সকেট রেঞ্জ থাকলে খুবই সুবিধা, তাড়াতাড়ি টাইট দেওয়া যায় যে কোনো জিনিসকে। স্টপ। ওয়াশারগুলো লাগানোর জন্য এই অংশে আমাদের ওয়াশারগুলো না দিলেও কোনো ব্যাপার না, এই অংশে একটি আমাদের প্লেট রয়েছে, এই প্লেটটিকে খুলতে হবে। 3টে স্ক্রু দ্বারা এই প্লেটটি লাগানো থাকছে, এই প্লেটটিকে খুলে নিতে হবে। এই বিয়ারিং কভারটিকে খুললেই আমাদের ওয়াশারগুলো দেওয়া যাবে। প্রয়োজন মতো এখান দিয়ে আমরা গ্রিসও দিতে পারি, গ্রিস তেল ইত্যাদিকে দেওয়ার জন্য এই বিয়ারিংয়ের এই পজিশনটা রয়েছে। সহজেই ঘুরছে দেখতে পাচ্ছি, এইখানে আমরা ওয়াশারগুলো পরপর দিয়ে দিতে পারি। এইভাবে আমরা ওয়াশারগুলো এখানে পরপর আমরা ঢুকিয়ে দিয়ে দিতে পারি। যতগুলো সম্ভব ওয়াশার এর মধ্যে দিয়ে দেওয়া যাবে। দিয়ে দেওয়ার পরে আমরা এখানে বিয়ারিং কভারটা আবার যেমন ছিল তেমনভাবে আমাদের লাগিয়ে দিতে হবে। দ্রুত কাজ করার জন্য একটা ইলেকট্রিক স্ক্রুড্রাইভার থাকলে সবথেকে ভালো হয়, কারণ স্ক্রু টাইট দিতে অনেকটা সময় লেগে যায়, ভিডিওটাও অনেকটা বড় হয়ে যাচ্ছে। দুটো টাইট দেওয়ার জন্য যদি আমাদের ইলেকট্রিক স্ক্রুড্রাইভার থাকে তাহলে সেক্ষেত্রে আমাদের কাজ আরও দ্রুত এগিয়ে যায়। শক্ত স্ক্রুগুলো খুলতে স্ক্রুড্রাইভার দিয়ে খুলতে হবে, কিন্তু তারপরে যখন লুজ হয়ে যায় তখন সেটা দ্রুত কাজের জন্য ইলেকট্রিক স্ক্রুড্রাইভার থাকলে এই কাজগুলো আরও তাড়াতাড়ি সুবিধা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখলে সম্পূর্ণভাবেই শিখে যাবেন। আশা করি এই ধরনের ভিডিওগুলো প্রতিদিনই আপনারা পেতে থাকবেন। প্রত্যেক দিন একটা করে নতুন টেকনিক্যাল ভিডিও কিন্তু আপলোড হবে। এটা লাগাতে হবে। এটা হলো আমাদের মোটর কুলার ফ্যানটা। মোটর কুলারটা লাগিয়ে দিতে হবে, মোটর কুলারটা না হলে মোটরটা অতিরিক্ত গরম হয়ে যাবে। মোটর কুলারটা এটা কারোর কাছে ক্ষেত্রে প্লাস্টিকেরও থাকে, এটা মেটালের আছে, কোনো কোনো ক্ষেত্রে প্লাস্টিকেরও থাকে। মোটরটি সম্পূর্ণ হলো, বিদ্যুৎ সংযোগ করলেই মোটরটি কী হবে, ঘুরতে থাকবে। ফেজ নিউট্রাল কানেকশান এখানে দিলেই মোটরটি ঘুরতে থাকবে। সিরিজ লাইট জ্বলছে, কানেকশান দেওয়া হচ্ছে, সিরিজ লাইট জ্বলছে, মোটরটি ঘুরছে, হয়তো আওয়াজ পাওয়া যাচ্ছে না কিন্তু মোটরটি ঘুরছে, ঠিক আছে। আর ডাইরেক্টে দিলে আরও জোরে ঘুরবে, ঠিক আছে। এইভাবে মোটরটিকে আমরা সম্পূর্ণভাবে টেস্ট করে সম্পূর্ণ ফিট করতে পারি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আরও বেশি করে শেয়ার করবেন। যারা এই ধরনের ভিডিওগুলো দেখে নতুন নতুন জিনিস শিখতে চান তারা প্রতিদিন এই ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাবস্ক্রাইব করলে প্রতিদিন নতুন নতুন ভিডিও টেকনিক্যাল ভিডিওগুলো পেয়ে যাবেন।